প্রিয় দর্শক, গরিব পাইকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালের পুরনো মোটরসাইকেলের হাট থেকে। এবং আমাদের সাথে এখন উপস্থিত আছে একজন মোটরসাইকেল বিক্রেতা ভাই। তিনি নিয়মিত এই হাটে মোটরসাইকেল নিয়ে আসেন এবং আমরা চলে যাব, আর কথা বাড়াচ্ছি না, চলে যাব তার কাছে। আপনার নাম বলবেন? মোহাম্মদ রাজিবুল ইসলাম। আচ্ছা, বাসা কোথায়? আসমান খালি বাসা। আসমান খালি। জি। প্রতিদিনই কি এই হাটে মোটরসাইকেল? জি, আমরা প্রতিদিনই মোটরসাইকেল হাটে নিয়ে আসি। কোন হাট করেন? প্রতি শুক্রবারে। আলমডাঙ্গা হাট বাদে আর কোথাও? না না, আর কথা করি না, শুধু আলমডাঙ্গা। প্রতি শুক্রবার আলমডাঙ্গা হাটে এই জায়গাতে পাওয়া যাবে? জি জি জি। কয়টা গাড়ি নিয়ে আসছেন? আজকে 3টা নিয়ে আসছি। 3টা? জি। প্রতিদিনের 3-4টা এইভাবে? হ্যাঁ, প্রতিদিন 3 থেকে 4টা 5টা 6টা আসে। আচ্ছা, এই সব গাড়িগুলোর কি কাগজ আছে না কি অবস্থা? কাগজ আছে। এটা আছে হাফ টাকার কাগজ। এটা হিরো, তাই তো? হিরো স্প্লেন্ডার প্লাস। স্প্লেন্ডার প্লাস। এই গাড়িটার কেমন দাম? এটার দাম দিয়েছি 92,000 টাকা। 92,000। দাম সুযোগ থাকছে? হ্যাঁ, সুযোগ আছে কিছুটা। এটা কুষ্টিয়া বিআরটি কাগজ, তাই না? কুষ্টিয়া নাম্বার এটা। আচ্ছা, তো এর মাইলেজ কেমন যায়? মাইলেজ আপনার অভিজ্ঞতা থেকে, যেহেতু আপনারা তো ব্যবহার করেন, মাইলেজ আপনার 75-80। আচ্ছা, তো আপনার এই কাগজপাতির কোনো সমস্যা? না না না, কাগজপাতির কোনো সমস্যা নেই। জি, কাগজপাতির কোনো সমস্যা হলে আমাদের দায়িত্ব। খরচ আপনাদের কাছে দিয়ে দিলে আপনাদের দায়িত্ব। জি জি। এই গাড়িটা প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা কুষ্টিয়া বিআরটির হাফ টাকার কাগজ। 92,000 টাকা দাম রাখছে এবং দামাদামি সুযোগ থাকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশনটাও সুন্দর আছে, টায়ার এবং ইঞ্জিন ক্যাপাসিটিটাও বাইরে থেকে সুন্দরই লাগছে। এবং সেই সাথে এই গাড়িগুলো মাইলেজে খুব ভালো যায় না? মাইলেজ আপনার 75-80। 75-80 যায়? জি। কত বয়স হতে পারে গাড়িটার আপনাদের ধারণা? বয়স বছরখানিক হবে। আচ্ছা, আর কোন গাড়িটা আছে? এই ডিসকভার 25। ডিসকভার 25 এর কত কিলো শো করছে এখন? এটা হচ্ছে 13,000 কিলো চড়া আছে মনে হয়, যত সম্ভব। এটা তো মেহেরপুরের কাগজ। মেহেরপুর নাম্বার। ফুল এটা হাফ টাকার কাগজ। হাফ টাকা। এই কাগজগুলো আপনারা ঠিক করে দেবেন? হ্যাঁ, সব ঠিক করে খরচটা আপনাদের দিতে? জি জি। তো আপনাদের সাথে যোগাযোগ করতে হলে কোথায় দেখা করতে হবে? আসমান খালি আমিরুলের গ্যারেজে। আসমান খালি আমিরুলের গ্যারেজ। জি। তো আপনাদের মোবাইল নাম্বারটা একটু বলবেন? 01766151517। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ধরনের বাইক আপনারা ম্যানেজ করতে? হ্যাঁ, অবশ্যই। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালের হাট থেকে এবং আমাদের সাথে এক বিক্রেতা ভাই আছে এবং তিনি তার লোকেশন জানাইছে যে প্রতি শুক্রবারে এখানে তিনি গাড়ি নিয়ে থাকেন এবং আপনাদের গাড়ির কোনো প্রয়োজন হলে অবশ্যই তার সাথে যোগাযোগ করতে পারেন। এবং সেই সাথে হাটের দিন বাদেও আপনারা আলমডাঙ্গা আসমানখালী বাজারে আমিরুলের গ্যারেজে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা কেমন রেট দিচ্ছে? ওই গাড়িটা রেট দিয়েছি 1,12,000 টাকা। 1,12,000? জি। তো দামাদামি সুযোগ থাকছে? কিছুটা আছে। আচ্ছা, মাইলেজ কেমন যাবে? মাইলেজ আপনার 70, 60-70। 60-70? জি। এই গাড়িটার ইঞ্জিন ক্যাপাসিটি বেশ দারুণ এবং আপনাদের যাদের অল্প বাজেটের মধ্যে গাড়ি কেনার ইচ্ছা আছে আপনারা অবশ্যই এই ধরনের গাড়ি নিতে পারেন। এবং প্রতিদিন এই ভাই এখানে গাড়ি নিয়ে আসেন। এবং এই গাড়িটাও আপনার? জি, এটাও আমাদের। আজকে 3টাই নিয়ে আসছেন? জি, 3টা নিয়ে আসছে আজকে। এই গাড়ি তো ওয়ান টেস্ট? এটা ওয়ান টেস্ট গাড়ি। কোন শোরুমের? এটা হচ্ছে তারাগনিয়া শহর, দৌলতপুর তারাগনিয়া। জি। তো এই কাগজ ট্রান্সফারের জন্য আপনাদের আমরা ঠিক করে দেবো সব। আপনাদের কাছে শুধু খরচ দিতে হবে? জি জি, খরচ দিলে আমরা সব ক্লিয়ার করে দেবো। এটা 70,000 টাকা দাম দিয়েছি। 70? আলোচনা থাকবে? জি, দাম আছে। মাইলেজ যায় এটা আপনার 75 থেকে 80 প্রায়। এটা তো 3,641 কিলো আমরা দেখছি চড়া। জি জি। ইঞ্জিন ক্যাপাসিটি কেমন আছে? ইঞ্জিনের কন্ডিশন মোটামুটি ভালো, এখনো মানে খোলা হয়নি ইঞ্জিনের কন্ডিশন। তাই? এই পাশে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন টিভিএস। এই গাড়িটা বেশ ভালো। রেটটা কেমন বললেন? এটার দাম দিয়েছি 70,000 টাকা। 70,000 টাকা। এই ধরনের সুন্দর সুন্দর বাইক পাওয়া যায় এবং এর টায়ারের অবস্থা বেশ ভালো, ইঞ্জিন ক্যাপাসিটিও ভালো এবং মাইলেজটা সুন্দর যায় এই ধরনের গাড়ির। আমাদের অভিজ্ঞতা থেকেই আমরা বলতে পারি যে এই ধরনের গাড়িগুলো মাইলেজে বেশ ভালো। জি জি। যারা বেশি রোড যারা মার্কেটিং এর কাজ করে তাদের ক্ষেত্রে এইসব গাড়িগুলো অনেক ভালো। আপনার মোবাইল নাম্বারটা আরেকবার বলুন? 01766151517। এই নম্বরে যোগাযোগ করলে যে কোনো গাড়ির ব্যবস্থা করে দেবেন? জি, ইনশাআল্লাহ। আপনার ক্রেতা ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন যারা আপনাদের কাছে গাড়ি কিনবে।
তারা আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল হাটে এই জায়গায় আসবে এবং অন্যদিন আপনাদের অন্য দিন আমাদের গ্যারেজে যোগাযোগ করলে কিন্তু নাম্বার দেওয়া থাকলো, মোবাইল নাম্বার দেওয়া থাকলো, যোগাযোগ করলে আমাদের পাওয়া যাবে। আর ইনশাআল্লাহ। আলমডাঙ্গায় আসলে এই জায়গা জি আলমডাঙ্গা আসলে এই জায়গাতে পাওয়া যাবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা প্রিয় দর্শক আমরা দেখাচ্ছিলাম কয়েকটা গাড়ি এবং সুন্দর সুন্দর মাইলেজ আলা গাড়িগুলো দেখাচ্ছিলাম। যারা মার্কেটিং বা এই ধরনের অনেক দূর দূরান্তে তাদের কাজ, তারা এই ধরনের গাড়ি কিনতে পারেন এবং যাদের কম বাজেটে গাড়ি কেনার ইচ্ছা আছে তারা অবশ্যই আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে আসবেন। এবং আপনাদের জানিয়ে রেখে আমাদের গরিব চ্যানেল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যারা এই ভিডিওগুলো দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সাথেই থাকবেন এবং গরিব বাইকার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের অনুপ্রাণিত করবেন, তাহলে আমরা নিয়মিতভাবে ভিডিও দিতে অনুপ্রাণিত হব। এবং সেই সাথে আমি মোহাম্মদ ইখলাসউদ্দিন ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।